মা মা দেখো দেখো তোমার জন্য কি এনেছি। এগুলো তোরা কোথা থেকে এনেছিস? এগুলো আমরা বাজার থেকে কিনে এনেছি। হ্যাঁ মা, এগুলো আজকে মজা করে রান্না করে খাবো, এজন্যই তো কিনে এনেছি। আজকে আমি রান্না করব না, আমি করব। এই সবাই থাম থাম, তোরা দুজন মিলে এটা রান্না করে নিয়ে আয়। মা, এটা দিয়ে আজকে স্যুপ রান্না করব। আচ্ছা ঠিক আছে, রান্না করে ফেল। বন্ধুরা, আজকে বাজার থেকে রাক্ষসী মাছ কিনে এনেছি, তাই এটা দিয়ে আজকে স্যুপ রান্না করব। কিন্তু তার আগে তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো তারা একটা লাইক করে দাও, আর যারা ইন্ডিয়া বাংলাদেশ দুই দেশ থেকেই দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দাও, আর তোমার সুন্দর নামটি কমেন্ট করে জানাও। বন্ধুরা, এটা এখন আগুনের ভিতরে দিলেই আমাদের রেসিপি তৈরি হয়ে যাবে। এই তো রেসিপি হয়ে গেছে। মা, একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। এত সুন্দর খাবার আমি জীবনেও খাইনি। মা, এটা কিন্তু আমি রান্না করেছি। এই আপু, আমিও তো তোকে হেল্প করেছি। বন্ধুরা, এদের ঝগড়া থামবে না, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।